হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো কি ভিডিও। হ্যাঁ, আমি এখনো যেহেতু এই বাড়িতেই রয়েছি তাই ভাবলাম যে আমার ভাইপোর কিছু টয় কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওর এত খেলনা যে দেখে আমারই খেলা করতে ইচ্ছে করছে। আর খেলনার দিকে আমার একটু বেশি ঝোঁক ছিল, মানে আছে আর কি, ছিল বলবো না। আমার একটু পুতুল টুতুল দেখলেই খেলতে ইচ্ছে করে, কিন্তু ওর পুতুল সেভাবে নেই। ওর শুধু গাড়ি আর গাড়ি, এত গাড়ি। তো সেগুলোই এখানে আমি নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, একটু স্কিপ করো না। প্রচুর খেলনা আছে, আমি যে কটা পেরেছি সে কটা নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে এই প্লাস্টিকের গামলাটার মধ্যে আমি সব ভরে নিয়েছি খেলনাগুলো। আর ওখানে পাখিগুলো বসে রয়েছে, আর এখানে মনা বসে বসে আমার ভিডিও করা দেখছে। তো চলো। আর ওখানে দাদা আছে, জ্যাঠা আছে, সবাই আছে। দেখতেই পাচ্ছ খেলনার জন্য আমি ঢেকে যাচ্ছি, আমাকেই তোমরা দেখতে পাবে না। ভিডিও শুরু করা যাক। সবাই আশেপাশে বসে রয়েছে, বৌদি আছে, বোন আছে, সবাই মিলে আমাকে প্রচন্ড হাসাচ্ছে, এখনো পর্যন্ত হেসে যাচ্ছে। জানি না আমি কতটা নিজেকে কন্ট্রোল করে দেখাতে পারবো। তো যাই হোক, এই খেলনার মধ্যে আমি দেখতে গিয়ে মানে যেটা দেখলাম আর কি, সব থেকে বেশি জেসিবি বেশি রয়েছে। তো দেখো, এটা কিন্তু একটারও ঠিক নেই, সব কটার হাড্ডি গুড্ডি ভাঙা, মানে বেশিরভাগই সব হাড্ডি গুড্ডি ভাঙা, নিয়ে আসে আর ভাঙে। তো এটা একটা বাস, এই গাড়িটা বেশ আমার পছন্দ হয়েছে, দারুণ দারুণ দারুণ। বাহ, অটোটা দেখো, দেখ অটোটা করে কি ভুলে যাবি। দারুণ না অটোটা? এই যে বাসটা দেখো, বাসটা এই সাইডে চাকা তো আছে কিন্তু এই সাইডে নেই, কি ঝামেলা, এত হাজারতে সবাই। মনে হচ্ছে আমাকে প্রথম ভিডিও বানাতে দেখছে। এটারও একই হাল, এদিকে দুটোই আছে কিন্তু এদিকে বড় চাকাটা নেই। একটা আস্তেও দেখাতে, আশা করছি তোমাদেরকে একটা গাড়ি আমি আস্ত সুস্থ দেখাতে পারবো না। এটা আছে, এটা দেখে মনে হচ্ছে কোথাও কিছু ভাঙেনি। না ভাঙেনি কি, এই যে না ভাঙলে হয়, চাকা নেই। না, এটা এটা সামনে ফাঁকা, অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলেছে একটা বাস। এই একটা গাড়ি, এটা মোটামুটি একটু ঠিকঠাক আছে। এটা লরি, এটা সামনে হয়তো কাগজ কাগজ ছিল, ওটাকে খুলে এক্সপেরিমেন্ট করে ভেতরে কি আছে একটু দেখতে, কি আছে তাই ছেড়ে ফেলেছে, তাই মনে হচ্ছে। দেখো এখানে একটা কাগজ বৌদি আরো নিয়ে এসে দিচ্ছে আমাকে। আচ্ছা ভালো আছে, আমি বলছি একটা ভালো দেখাতে পারবো না, এটা ভালো আছে না, এটা হাত নেই, একটাও হাত নেই, চলে কি তো বলতে পারে না। এটা ভালো আছে মোটামুটি। এই যে এটা একটা, এটা কি তোমরা দেখে বুঝতে পারছো? আচ্ছা দোতলা বাস, কিন্তু আমি দেখতে পাচ্ছি না বাসের অবস্থা দেখো। দেখো কি যায়, ও আচ্ছা, এই আমি সিঁড়ি দেখতে পাচ্ছিলাম না, তখন এই যে সিঁড়ি আছে, দোতলা বাসের সিঁড়ি, সরি আমাকে দেখালো, তোমরা দেখো সেই কিন্তু ওই খেয়াল করিনি। আমি তো আশা করছি এটা লাগবে। বাহ, এটা দারুণ। এটা কি দারুণ বলে, কি বলে এটাকে নাম জানি না, তোমরা তাহলে কমেন্ট করে বলো। আর পাখির সাউন্ডটা ইগনোর করো, প্রচন্ড চিল্লাচ্ছে। এই যে একটা, এটা ভালো আছে, এটা তোমার টাকাই নেই, এটা নিচে কিছুই নেই, ওপর থেকে দেখে বলতে খুব সুন্দর আছে। এটা এটা ভালো দেখো, এই যে বলছি গাড়িটা এসেছিল, এটা আমি চালিয়ে এখন দেখাবো পুরো তোমাদেরকে, পরে সময় দেখাবো। তো এই গাড়িটা ভালো আছে, আর এই গাড়িটা দেখতেও দারুণ, দেখো দারুণ দারুণ দারুণ। তো মোটামুটি দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে তোমাদের এভাবে সামনে ধরে দেখাতে পারবো না, কারণ প্রচুর। তো তোমাদেরকে অন্য এক সময় আমি বস্তাগুলো দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কমেন্ট করে জানিও কিরকম লাগলো, আর যে গাড়িগুলোর আমি নাম জানি না অবশ্যই কমেন্ট করে আমাকে বলে দিও কি কি নাম ওগুলোর। যাই হোক, তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। আজকের মতো টাটা।